আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আবার ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সে মাত্র ঘরে থাকা দুটি ভেজিটেবল দিয়ে কিভাবে আপনারা রেস্টুরেন্টের স্টাইলে চাইনিজ ভেজিটেবল কারি তৈরি করতে পারেন। তো আমি এখানে আগে থেকে ব্রকলিগুলো ক্লিন করে এবং কেটে রেখেছি, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি পানিতে। এটা হাফ বয়েলড হবে। আর আমি গাজরটাও একসাথে দিয়ে দেবো, আপনারা চাইলে আলাদাও দিতে পারেন। আর আমার সময় স্বল্পতার জন্য একসাথে দিচ্ছি। আগে থাকতে পানিটা আমি একটু বয়েল করে নিয়েছিলাম। আমি একটু পানির পরিমাণ বেশি দিয়েছি, কারণ এই ক্ষেত্রে আপনার কুকিংয়ের ক্ষেত্রে ভালো হবে এবং কালারটাও সুন্দর থাকবে। এটা আমি মোটামুটি হাই হিটে কুকিং করব। তো 2 থেকে 3 মিনিট এটা বয়েলড হবে। তারপর আমি এটাকে পানি ঝরাতে দিব এবং তারপর সেটা হচ্ছে আমি কুকিংটা করব। আর আমার এখানে লাগছে পেঁয়াজগুলোকে আমি আস্ত করে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। আপনারাও এটা করবেন। রেস্টুরেন্টে যখন খেতে যান তখন দেখেন পেঁয়াজগুলো এরকম থাকে, তো এটা দেখতেও ভালো লাগে। তো এটা খুবই সিম্পল ওয়েতে আপনারা ছড়িয়ে নেবেন। আর আমি এখানে বেশ কয়েক পিস কাঁচামরিচ ইউজ করব, তো সেগুলো আমি একটু চিড়ে দেবো লাস্টের টাইমে। তো সাথে থাকুন। আমি এই সাইডে একটা প্যানে একটা গরম পানির জন্য আমি পানি দিয়ে দিয়েছি এবং আমি যে চিকেনগুলা কেটে রেখেছি ছোট ছোট টুকরা করে। আমি এখানে চিকেনের পরিমাণ একটু বেশি নিয়েছি। অনেকে আবার চিংড়ি মাছ দেয়, অনেক কিছু দেয়। আমি শুধুমাত্র দুটো সবজি দিয়ে চিকেন দিয়ে এই ভেজিটেবল কারিটা করে আপনাদেরকে সাথে শেয়ার করব এবং দেখাবো। আর আমার এখানে যেটা লাগবে সামান্য পরিমাণ লবণ, স্টকও হয়ে যাবে, আর সেজন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। কারণ মুরগির ভিতর তো একটা স্মেল থাকে, সেটাও থাকবে না এবং অনেক সুন্দর করে চিকেন স্টকটাও হবে। আর আমি এই পানিটাও ইউজ করব, চিকেনের স্টকটাও আমার কুকিংয়ের ক্ষেত্রে কারি ক্ষেত্রে ইউজ করব। তো এটা 3 থেকে 4 মিনিট বয়েলড হবে। তো ফিরে আসছি, সাথে থাকুন। আমার এদিকে যে গাজরটা আর ব্রকলিটা এটা প্রায় বয়েলড হয়ে গিয়েছে। আর এটা আমি বেশি ফুল কুক করব না, তাহলে আমার কুকিং করার জন্য গলে যাবে। তো সেক্ষেত্রে আমি একটা স্ট্রেনার দিয়ে এগুলোকে একটু পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে করার জন্য, অথবা আপনারা যেভাবে কমফোর্টেবল ফিল করেন সেভাবে করবেন। তো আমি এই যে আমার তরকারিগুলো, আমার সবজিগুলো, ভেজিটেবলগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। তো এই মুহূর্তে আমি একটু ঠান্ডা পানি দেব, যার জন্য আমি একটু নর্মাল পানি নিয়ে নিয়েছি, যার জন্য আমার এই সবজিগুলো ওভার কুকড হবে না। আর বেশি কুকড হয়ে গেলে সেই সবজিটা খেতেও ভালো লাগবে না, তার জন্য। আর আপনারা চাইলে কলের যে ট্যাব আছে, ট্যাবের পানিতেও করে নিতে পারেন। তো সাথে থাকুন, ফিরে আসছি। এগুলো বয়েলড হয়ে গিয়েছে, হাফ বয়েল যেটা আমি করতে চেয়েছি সেটা হয়ে গিয়েছে। এখন এই মুহূর্তে আমি স্ট্রেনারটা দিয়ে চিকেনগুলো উঠিয়ে নিব আর এভাবে পানিটা ঝরিয়ে নিব। আর আমি চিকেনগুলো আমি হবে কারির যে ঝোলটা থাকবে তার জন্য ইউজ হবে। তো এই প্যানের ভিতরে আমি রান্না শুরু করে দিব, কারণ আমি যেহেতু আগেই সবজিগুলো কুক করে বয়েল করে রেখেছি, তাই বেশি সময় নিব না। কারণ আপনারাও চেষ্টা করবেন এটা সংক্ষিপ্ত টাইমের ভিতর ভেজিটেবল কারিটা চাইনিজ স্টাইলে করার জন্য। তো সেভাবে আমি আমার রান্নার প্রস্তুতি নিয়ে আমি শুরু করে দিয়েছি। তো আমার এটাকে টোটাল পানি অবজার্ভ হওয়ার জন্য, যতটুকু ক্লিন হওয়ার জন্য দরকার,
সেই পর্যন্ত অপেক্ষা করে তারপর আমরা হচ্ছে রান্নায় চলে যাব। আমি এখানে তেল দিয়ে দিলাম, আমি সানফ্লাওয়ার অয়েল ইউজ করছি, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো তেলে নিতে পারেন। তবে এইসব হেলদি খাবার রান্না করার জন্য হেলদি অয়েলটাই বেস্ট আমি মনে করি। তো এখন এই মুহূর্তে আমি দিয়ে দেব হচ্ছে আদা পেস্টটা, যেটা আদা বাটাটা। আদা বাটা এখানে 1 টেবিল চামচ আমি নিয়ে নিয়েছি, কারণ আদাটা খুবই ইম্পর্টেন্ট এই রান্নার জন্য। আদাটা আমি বাটাটা ভেজে নেব। আদা বাটাটা আমি ভেজে নেব। এটা একটু লালচে লালচে কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করবো এবং ভাজতে থাকবো, অনবরত নাড়তে থাকবো। তারপর আমি হচ্ছে দিয়ে দিব একে একে আমার যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো। তো দেখতে পাচ্ছেন আদাটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে যেন কাঁচা কোনো স্মেল না আসে সেটা একটা বড় ফ্যাক্টর। তাই আমি আদাটাকে ভালোভাবে ভেজে নিলাম, রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিকেন আর আদাটা আমি ভেজে নেব একসাথে, কারণ এই দুইটাই হচ্ছে ভাজা খুবই জরুরি। তো সেক্ষেত্রে আমি এটাকে 1 মিনিটের মতো ভেজে নেব, চিকেন প্লাস হচ্ছে আদা বাটাটা। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, কারণ আমি এ পর্যন্ত লবণ ইউজ করিনি টোটাল আমার কুকিংয়ে। আমি শুধুমাত্র চিকেন স্টকের ক্ষেত্রে অল্প লবণ ইউজ করেছিলাম, আর করিনি। আর এখন আমি দিয়ে দেব যে পেঁয়াজগুলো আমি এভাবে ছড়িয়ে রেখেছিলাম সেগুলো। আমি এখানে মাত্র 1টি পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে আরও বেশি পেঁয়াজ ইউজ করতে পারেন, কিন্তু আমরা আমাদের খাবারের কোয়ান্টিটি অনুযায়ী পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজটা আমার ফুল কুকড হতে দিব না, তার আগে আমি একে একে আমার যে অ্যানাদার ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো আমি দিয়ে দেব। তো আমি এখানে একটু সয়া সস ইউজ করব। আমি 1.5 কাপ মানে 1.5 টেবিল চামচ সয়া সস ইউজ করছি। সয়া সসটা খাবারের টেস্টটাকে অনেক বাড়িয়ে দেয়। আর আমি এখানে কালো ব্ল্যাক পেপার যেটা আছে, গোলমরিচের গুঁড়া, খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া ইউজ করছি। অবশ্যই এটা খেয়াল রাখবেন এবং গোলমরিচের গুঁড়োটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। চিকেন গুঁড়ো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা আলাদা রকম স্মেল এবং সৌন্দর্য চলে এসেছে। তো এই পর্যায়ে আমি আগে থেকে রেডি করা সবজিগুলো দিয়ে দিব। এটাকে রান্না করতে গেলে অত মানে টেনশন না নিয়ে খুব সিম্পল ওয়েতে কুকিং করবেন, সবার খেতে খুবই ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে, রেস্টুরেন্টের মতোই টেস্ট পাবেন। বলো। তো আমি এখন যে আমার চিকেন স্টকটুকু রেখেছিলাম সেটা দিয়ে দেব, সম্পূর্ণ চিকেন স্টকটুকুই দিয়ে দেব, কারণ এটা একটু যে ভেজিটেবল কারিটা আপনার রান্না করার ক্ষেত্রে একটু চিকেন স্টকটা যদি থাকে সেক্ষেত্রে ঝোলটা যেটা হয় ওটা খুবই ভালো লাগে খেতে, সেই জন্য আমি চিকেন স্টকটুকু সম্পূর্ণ দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর আমি কিন্তু পুরো রান্নাটা এখনও কাঁচামরিচ ব্যবহার করিনি, আমি ওটা লাস্টে নামানোর আগে ইউজ করব। আর আমি এদিকে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটি বাটিতে রেডি করে রেখেছিলাম 1 কাপ পানিতে, তো সেটা আমি এখন দিয়ে দিব। আর আমি এখানে টেস্টিং সল্ট ইউজ করব, আমি এখানে সামান্য টেস্টিং সল্ট ইউজ করছি। আপনারা যদি এটাকে না ইউজ করেন, স্কিপ করতে চান করতে পারেন, এটা হেলথের জন্য খুব একটা
ভালো জিনিস না, আমরাও আস্তে আস্তে এটাকে স্কিপ করা শুরু করে দেব, কারণ এটাকে যতটুকু না খাওয়া যায় ততই ভালো। আপনারা চাইলে টেস্টিং সল্টের বদলে একটু চিনি দিতে পারেন, চিনি দিলেও ভালো। চিনি খাবার হজম করতে সাহায্য করবে, খাবারের টেস্ট বাড়াবে। আর আমি সর্বশেষ দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে নেব। তো ফিরে আসছি আমার রান্না হওয়া পর্যন্ত, 4 থেকে 5 মিনিট কুকিং হবে, তারপর আমার ঝোল গাঢ় হয়ে গেলে আমি ক্লোজ করে দেব। আসলাম, আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন দেখতে পাচ্ছেন ঝোল গাঢ় হয়ে গেছে, আর আমি একটু ঝোলটা রাখবো, কারণ এটা খেতে গেলে একটু ঝোল থাকলে এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর হচ্ছে তো দেখতে পাচ্ছেন আমি 1 থেকে 2 মিনিট একটু আরেকটু ঝোলটা টানাবো, তারপরে অফ করে দেব। আর এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দেব। আমি প্রতিটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, কিন্তু আমি হচ্ছে এইভাবে আর কি ছড়াই নিই, সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য, প্লাস ভালো লাগবে। তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিলাম। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পরিবেশনে চলে যাব। দেখতেই পেলেন কত শর্ট টাইমে আমি একটা মজাদার, অসাধারণ, ডেলিশিয়াস চাইনিজ ভেজিটেবল কারি কুক করলাম। আমার এখানে ঘরে থাকা 2টি মাত্র সবজি দিয়ে এই চাইনিজ কারিটা আমি তৈরি করলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে 2টি 3টি 4টি যাই থাকুক না কেন তাই দিয়ে একটা ভেজিটেবল কারি চাইলে আপনারা করতে পারেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর মজাদার নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।